ভাইজান একটা সামথিং জিনিস, একটা জিনিস তোমাদের আমি একটা দেখাবো। সেটা হচ্ছে এই গাড়িটা তোমার যখন চলছে না তখন একটা আওয়াজ দিচ্ছে, যদি বলো কীরকম তোমাদের আমি দেখাবো, বোঝা গেল? সাউন্ডটা যদি বলো কীরকম, এই তো ভাইজান আমরা কিন্তু ডিসির ব্রেক শু খুলিছি, ওইখানে ক্যালিবার এখানে লাগছে কিন্তু বলে আওয়াজ দিচ্ছে। একটা জিনিস আমরা ডিসির শু খুলিছি তাই ভাইজান, তাই এর ক্যালিবার থাকে, বুঝতে পারছেন? এই যে ক্যালিবার, একটা জিনিস ভালো করে দেখো, এই যে ক্যালিবার আছে না, এই কিন্তু যদি সেরে যায় যখন ব্রেক শু তোমার হচ্ছে খারাপ হয়ে যায়। একটা জিনিস দেখো, এই হচ্ছে গাড়ির ব্রেক শু, দেখেছেন? এই ব্রেক শু যখন ফুল নষ্ট হয়ে যাবে না তখন ক্যালিবার কি বেল তোমার এতে লাগবে, ওই গানে ট্রাবল দেবে, তখন গাড়ি সাউন্ড আসবে সেই এরকম খুব একদম বিটকেল সাউন্ড দেবে ভাইজান, বোঝা গেল? তা এর যথারীতি এই যে কেসটা হয় ব্রেক শুর কারণে, ইনশাল্লাহ। ওকে।